আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। গত ভিডিওতে আমরা কার্ডিওভাস্কুলার সিস্টেম সম্পর্কে আলোচনা করলেও একটি টপিক কিন্তু বাদ রেখেছিলাম, যেটা হলো মারমার। কারণ এই মারমারটা একটু বোঝার টপিক এবং এটা অনেক ভাস্ট, এর কারণে যদি সহজে মনে রাখতে পারেন সেজন্যই আমি এটা একটা আলাদা ভিডিও আকারে বের করছি। এখন এখানে আমরা আজকে টোটাল ভিডিওটাতেই মারমারটা সম্পর্কে ডিটেলসে আলোচনা করব, যে কোনটা সিস্টোলিক মারমার, কোনটা ডায়াস্টোলিক মারমার, কেন এটাতে এই ধরনের সাউন্ড হইতেছে, যে কেন আমি এটাকে ইজেকশন সিস্টোলিক বলতেছি, কেন এটাকে আমি প্যান সিস্টোলিক বলতেছি, কেন এটাকে আমি আর্লি ডায়াস্টোলিক বলতেছি, এটা সম্পর্কে আজকে ডিটেলসে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা আসি এই যে হার্টের ভেন্টিকল। ভেন্টিকলটা কি হইতেছে? ভেন্টিকুলার যদি সিস্টোল হয়, এখন এই ভেন্টিকুলার সিস্টোল হওয়া মানে কি? কন্ট্রাক্টেড হওয়া হার্টটা, অর্থাৎ হার্টটা এরকম ব্লাড দিয়ে ফুল ছিল, সিস্টোলে এইভাবে চাপ দিবে, কন্ট্রাক্টেড হবে। তাহলে এখন এই ব্লাডটা চাপ দিলে আমাদের যে রাইট ভেন্টিকল, এখান থেকে ব্লাডটা কই যায়? পালমোনারি আর্টারিতে। এবং লেফট ভেন্টিকল থেকে ব্লাডটা কই যায়? অ্যাওর্টাতে। তাহলে এখান থেকে যাবে পালমোনারি, এখান থেকে যাবে অ্যাওর্টা। এখন এই পালমোনারি এবং অ্যাওর্টা, এখান থেকে ব্লাডটা আমাদের যাওয়ার সময়, ধরেন যে পালমোনারি আর্টারির যে ভাল্বটা রয়েছে, এই ভাল্বটা যদি স্টেনোসিস হয়ে যায়, বা অ্যাওর্টার যে ভাল্বটা রয়েছে এটা যদি স্টেনোসিস হয়ে যায়, তাহলে চিন্তা করেন একটা পানির পাইপের ভিতর দিয়ে পানি যাচ্ছিল, এখন এর ভিতরে কোথাও যদি পানিটা বাধা পাই, বা পাইপটা আমি একটা মোচড় দিই, প্লাস্টিকের পাইপের ভিতর দিয়ে পানি যাচ্ছিল, আমি ওটাকে মুছড়ে দিই, তাহলে সেক্ষেত্রে পানিটা যাওয়ার সময় একটা ইজেকশন সাউন্ড হবে। ঠিক এখানে যদি পালমোনারি আর্টারি এবং অ্যাওর্টাটা তার ভালভগুলো স্টেনোসিস হয়ে যায়, সেক্ষেত্রে আমরা যখন হার্টের এই যে ভেন্টিকলটা এভাবে সিস্টোল হবে, চাপ দিবে, মানে কন্ট্রাক্টেড হবে, সে তখন আমাদের কি হবে? ব্লাডটা এর ভিতর দিয়ে যাওয়ার সময় একটা বাধা পাবে। এই বাধা পাওয়ার কারণে আমরা যে সাউন্ডটা পাবো, এটা হলো একটা ইজেক্টেড সাউন্ড। এই ইজেক্টেড সাউন্ডটাই হলো ইজেকশন সিস্টোলিক মারমার। তাহলে প্রথমে আমরা এখানে পাইতেছি পালমোনারি স্টেনোসিস এবং অ্যাওর্টিক স্টেনোসিস, এই দুইটা কিসে পাইতেছি? ইজেকশন সিস্টোলিক মারমার। তাহলে একটা ধাপ আমাদের গেল। তাহলে অ্যাওর্টিক স্টেনোসিস এবং পালমোনারি স্টেনোসিস আমরা বুঝলাম। এরপরে আমরা আসি যে এই একই কারণে ভেন্টিকুলারটা সিস্টোল হইতেছে। এখন সমস্ত ব্লাডগুলা আমাদের যদি মাইটাল ভালভ এবং ট্রাইকাসপিড ভালভটা উইকনেসের কারণে উপরে উঠে আসে, তাহলে আমরা আরো একটা মারমার পাবো। এটাকে আমরা কি বলি? প্যানসিস্টোলিক মারমার। এখন আমরা একটা গল্প বলি। ধরেন একটা বোতলে আমি পানি রাখলাম, এখন বোতলের মুখটা ঠিকভাবে আটকাইলাম না, সেক্ষেত্রে আমি যদি বোতলটাকে চাপ দিই, তাহলে এর ভিতরের যে পানি, এটা এসে উপরের ঢাকনাটাকে ধাক্কা মারবে, মেরে ফেলে দিবে এবং পানিটা বের হয়ে আসবে। তাহলে সেক্ষেত্রে আমরা যদি মারমারের ক্ষেত্রেও চিন্তা করি, যে ট্রাইকাসপিড ভালভ বা মাইটাল ভালভে যদি কোনো প্রকার উইকনেস থাকে, যেমন রিউমেটিক হার্ট ডিজিজ, তারপর প্যাপিলারি মাসল ডিসফাংশন, তারপর কর্ডাই টেন্ডনি, রাপচার অফ কর্ডাই টেন্ডনি, এর কারণে যদি কোনো প্রকার উইকনেস থেকে থাকে এখানে, তাহলে ব্লাডটা কিন্তু আমাদের উপরের দিকে উঠে চলে আসবে। সেক্ষেত্রে কি হবে? যে রাইট ভেন্টিকুলারের ব্লাডটা এইভাবে যদি উপরে উঠে চলে আসে, লেফট ভেন্টিকুলারের ব্লাডটা এইভাবে যদি উপরে উঠে চলে আসে, সেক্ষেত্রে আমরা একটা সাউন্ড পাবো। এটা কি? প্যান সিস্টোলিক মারমার। প্যান শব্দের অর্থ কি? সব ধরনের। আমরা যেমন প্যান ইন্ডিয়া মুভিসের কথা বলি, অর্থাৎ তামিল, হিন্দি, তেলেগু সব ভাষায় রিলিজ হয়, তেমন প্যান মানে সব সমূহ বোঝায়, সর্বসমূহ। এখন এই যে সিস্টোলটা হইতেছে, যখনই চাপ দিবে, তখন পুরো সিস্টোল জুড়েই কিন্তু ব্লাডটা উপরের দিকে চলে আসতে থাকবে, যে ট্রাইকাসপিড এবং মাইটাল ভালভের উইকনেসের কারণে। তাহলে এই সময় আমরা যেটা পাবো, তাহলে প্যান সিস্টোলিক মারমার। এই প্যান সিস্টোলিক মারমার। তাহলে প্যান সিস্টোলিক মারমারটা আমরা কিসে কিসে পাই? ট্রাইকাসপিড রিগার্ডিডেশন এবং মাইটাল রিগার্ডিডেশনের ক্ষেত্রে। এটা তাহলে বুঝলেন। এখন তাহলে আমরা আসি ডায়াস্টোলিক মারমারে। ডায়াস্টোলিক মারমার প্রথমে আমরা জানবো যে আর্লি ডায়াস্টোলিক মারমার কি। এখন আর্লি ডায়াস্টোলিক মারমার, ডায়াস্টোল শব্দটা অর্থ কি? মানে কি? রিল্যাক্স হইতেছে। এখন ধরেন প্রথমে আমার এই যে ভেন্টিকলটা, এটা হলো রিল্যাক্স হবে, মানে এইভাবে খুলে যাবে। এখন যখন ভেন্টিকলটা এভাবে রিল্যাক্স হবে, তখন কি উপর থেকে ব্লাড এর ভিতরে আসবে, তার মানে রাইট অ্যাট্রিয়াম থেকে ব্লাডটা রাইট ভেন্টিকল এবং লেফট অ্যাট্রিয়াম থেকে ব্লাডটা লেফট ভেন্টিকলে আসবে। এখন যখন এই ভেন্টিকলে ব্লাডটা আসলো, এখন এক্ষেত্রে আমরা কি জানি? এখানে আমাদের যে পালমোনারি আর্টারি এবং এখানে আছে অ্যাওর্টা। এখন এই পালমোনারি আর্টারি এবং অ্যাওর্টার ভালভে কোনো প্রকার সমস্যা থাকলো ধরেন, তখন সেক্ষেত্রে আমাদের কি হবে? এই পালমোনারি আর্টারির ভিতরে যে ব্লাডটা আছে, সেটা রাইট ভেন্টিকলে এসে জমা হবে। তারপর লেফট ভেন্ট্রিকলে কি হবে? যে অ্যাওর্টার ভিতরে যে ব্লাডটা আছে, সেটা আমাদের লেফট ভেন্ট্রিকলে এসে জমা হবে। কারণ কি? আমরা জানি যে অ্যাওর্টিক প্রেশারটা এই যে ভেন্ট্রিকলের প্রেশার থেকে অনেক বেশি, যার কারণে এই যে ভেন্ট্রিকলে তো আমাদের নেগেটিভ প্রেশার বিলং করে। এখন এই যে বেশি প্রেশার থেকে আমাদের কম প্রেশারের দিকে ব্লাডটা যাবে,
তার মানে কি ব্লাডটা রিগার্ডিটেড হইতেছে। তাহলে আমরা যে আর্লি ডায়াস্টলিক মারমার, এটা কি ডায়াস্টলের শুরুতে হইতেছে, তাহলে আর্লি ডায়াস্টলিক মারমারে আমরা কোনটা পাবো? আর্লি ডায়াস্টলিক মারমার। আর্লি ডায়াস্টলিক মারমারে আমরা পাবো হলো পালমোনারি রিগার্ডিটেশন এবং অ্যাওর্টিক রিগার্ডিটেশন। কারণ কি, এক্ষেত্রে আমাদের যে নেগেটিভ প্রেশারের কারণে ব্লাডটা পালমোনারি আর্টারি বা অ্যাওর্টা থেকে নিচের দিকে চলে আসতেছে। এটা তাহলে আর্লি ডায়াস্টলিক মারমার। এখন আমরা আসি মিড ডায়াস্টলিক মারমার। মিড ডায়াস্টলিক মারমার কখন হয়? যখন এই যে ট্রাইকাসপিড ভালভ এবং এই যে মাইটাল ভালভ, এই দুইটা আমার স্টেনোসিস হয়ে যাবে, মানে এই ভালভটা আমার শক্ত হয়ে যাবে, সেই সময় আমাদের যে মারমারটা পাবো সেটা হলো মিড ডায়াস্টলিক মারমার। এখন মিড ডায়াস্টলিক মারমারের সময় কি হইতেছে? ডায়াস্টল মানে আবারও রিল্যাক্সেশন হবে। তাহলে এই যে ভেন্ট্রিকলটা আমার রিল্যাক্স হলো, রিল্যাক্স হওয়ার পরে কি হবে? রাইট অ্যাট্রিয়াম থেকে ব্লাড রাইট ভেন্ট্রিকলে আসবে এবং লেফট অ্যাট্রিয়াম থেকে ব্লাড লেফট ভেন্ট্রিকলে আসবে। এখন ব্লাড আসার সময় যদি আমাদের এই ভালভটা স্টেনোসিস হয়ে থাকে, অর্থাৎ শক্ত হয়ে থাকে, সেক্ষেত্রে কি ব্লাড আসার সময় বাধা পাবে। এই বাধা পাওয়ার সময় আমরা যে সাউন্ডটা পাবো সেটা একটা মারমার। তাহলে এটাকে আমরা কেন মিড ডায়াস্টলিক মারমার বলতেছি? এটা যদি আমরা একটা কার্ডিয়াক সাইকেলের সাথে চিন্তা করি, কার্ডিয়াক সাইকেলে কি হয়? যখন ফার্স্ট যে ইভেন্টটা হয় কার্ডিয়াক সাইকেলে, সেটা কি হয়? কার্ডিয়াক সাইকেলের ফার্স্ট ইভেন্টটা হলো ভেন্ট্রিকুলার রিল্যাক্সেশন ফেজ। এই ভেন্ট্রিকুলার রিল্যাক্সেশন হওয়ার পরে এর পরবর্তীতে আমাদের কি হয়? যে এই যে মাইটাল এবং ট্রাইকাসপিড ভালভটা খুলে, তাহলে কি হবে? আমরা এটাকে কেন মিড ডায়াস্টলিক মারমার বলতেছি? কারণ কার্ডিয়াক সাইকেলে কিন্তু মিড পয়েন্টে এটা হইতেছে, মানে ফার্স্টে আমাদের ভেন্ট্রিকুলার রিল্যাক্সেশন হইতেছে, তারপরে যে আমাদের এই যে মাইটাল ভালভ এবং ট্রাইকাসপিড ভালভটা খুলতেছে। তা এর জন্য আমরা এটা নাম দিয়েছি যে মিড ডায়াস্টলিক মারমার। এখন মিড ডায়াস্টলিক মারমার তাহলে কোন ক্ষেত্রে হইতেছে? স্টেনোসিস ফর্ম হইলে হইতেছে। তাইলে মিড ডায়াস্টলিক মারমার, মিড ডায়াস্টলিক মারমার কখন হইতেছে? স্টেনোসিস ফর্ম হইলে। কিসের? ট্রাইকাসপিড স্টেনোসিস এবং মাইটাল স্টেনোসিস ফর্ম হইলে হইতেছে। তাইলে এই সময় আমরা যে সাউন্ডটা পাইতেছি সেটা মিড ডায়াস্টলিক মারমারের সাউন্ড। তাহলে মিড ডায়াস্টলিক মারমার গেলে। এবং এবার আমরা আসি কন্টিনিউয়াস মারমারে। কন্টিনিউয়াস মারমার কোনটা? প্যাটেন্ট ডাক্টাস আর্টেরিওসাস। এই প্যাটেন্ট ডাক্টাস আর্টেরিওসাসে কি হয়? এখানে হলো ডাক্টাস আর্টেরিওসাসটা হলো প্যাটেন্ট থাকে। কি, এখানে যে পালমোনারি আর্টারি এবং অ্যাওর্টার মধ্যে কিন্তু একটা কানেকশন থাকে, যার কারণে আমরা এখানে বোথ সিস্টোলিক মারমার এবং ডায়াস্টলিক মারমার দুইটাই একসাথে পাই। এর জন্য এটাকে আমরা কন্টিনিউয়াস মারমার বলি। কন্টিনিউয়াস মারমার, পিডিএ। এখন আমরা কিন্তু আরো একটা মারমার সম্পর্কে আলোচনা করব, যেটা হলো ভিএসডি, ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্টের মারমার। অর্থাৎ এখানে যদি এই ইন্টারভেন্ট্রিকুলার সেপ্টামে কোনো প্রকার ডিফেক্ট থাকে, তাহলে কি হবে? আমরা জানি যে এই পার্টটা বেশি মাস্কুলার, এই যে লেফট ভেন্ট্রিকলের পার্টটা বেশি মাস্কুলার। তাহলে এখান থেকে যখন প্রেসার দিলে ব্লাডটা কিন্তু এই লেফট ভেন্ট্রিকল থেকে রাইট ভেন্ট্রিকলে আসবে। এখন এটাকে আমরা প্যান সিস্টোলিক মারমার বলতেছি। কেন? কারণ আমাদের যে সিস্টোলের সময় কি হইতেছে? কন্ট্রাকশন হইতেছে, অর্থাৎ যখন এভাবে চাপ দিতেছে তখন কি লেফট ভেন্ট্রিকল থেকে ব্লাডটা আমার রাইট ভেন্ট্রিকলে আইতেছে। এখন প্যান কেন বলতেছি? কারণ এটা পুরা সিস্টোল জুড়ে হইতেছে, যতক্ষণ ধরে চাপ দিবে ততক্ষণ ধরে ব্লাডটা এইভাবে আসতে থাকবে। এর জন্য ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্টকে আমরা প্যান সিস্টোলিক মারমার বলি। তাহলে এবার যদি আমরা সংক্ষেপে পুরো মারমারটাকে চিন্তা করি, তাহলে অ্যাওর্টিক স্টেনোসিস এবং পালমোনারি স্টেনোসিসে থাকবে হলো ইজেকশন সিস্টোলিক মারমার। মাইটাল রিগার্ডিটেশন এবং ট্রাইকাসপিড রিগার্ডিটেশনে থাকবে প্যান সিস্টোলিক মারমার। এছাড়া প্যান সিস্টোলিক মারমার আরো কোনটাতে পাই? ভিএসডিতে। এরপরে আসি অ্যাওর্টিক রিগার্ডিটেশন এবং পালমোনারি রিগার্ডিটেশন, এখানে থাকবে হলো আর্লি ডায়াস্টলিক মারমার। এবং মাইটাল স্টেনোসিস, ট্রাইকাসপিড স্টেনোসিস, এখানে থাকবে হলো মিড ডায়াস্টলিক মারমার। এবং সর্বশেষ এখানে আমরা পাবো প্যাটেন্ট ডাক্টাস আর্টারিওসাস, এখানে কোন মারমার পাবো? কন্টিনিউয়াস মারমার। তাহলে এই টোটালটাই হলো মারমারের বেসিক। এরপরে আমরা মারমারের এক্সামিনেশনটা দেখব, তাহলে আরো এটা খুব ভালোভাবে বুঝতে পারবো যে কোনটা রেডিয়েশন কোথায় যাইতেছে, কোনটা কোথায় কিভাবে আমরা দেখব, কখন আমি পেশেন্টকে শ্বাস ধরে রাখতে বলবো, কখন শ্বাস ছাড়তে বলবো,
কেন আমি এটা কোন পজিশনে পাইতেছি, এটা পেশেন্টের উপরে এক্সামিনেশন করে পরবর্তী ভিডিওতে দেখাবো। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।